আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে একটি নতুন সার্কুলার নিয়ে আলোচনা করব। বাংলাদেশ রেলওয়েতে একটি নতুন নিয়োগ ছাড়ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। বাংলাদেশ রেলওয়ের নিম্ন বর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল: বুকিং সহকারী, গ্রেড 2, বেতন গ্রেড 2015, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। পদের সংখ্যা ১৫৩টি। বয়স সীমা 18 হতে 30 বৎসর। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা। যেসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বরে, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ক নম্বরে আছে বয়স সীমা: 1 তারিখ 4 মাস 2022 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ, বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ, বীর মুক্তিযোদ্ধাদের কন্যাদের ক্ষেত্রে 30 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ নম্বর আছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। সরকারি চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। গ নম্বরে আছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি, এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ কর্তৃক ইউনিয়ন, সিটি অর্থাৎ আপনার আশেপাশে যেটি থাকবে, ইউনিয়ন হলেও হবে, সিটি কর্পোরেশন হলে হবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং আবেদনকারী কোনো বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তান হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ, বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা অথবা পুত্র কন্যার পুত্র কন্যা এ মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদের মূল কপি সহ সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার সনদপত্রের মূল কপি জমা দিতে হবে। মহিলা কোটা ব্যতীত অন্য কোনো কোটা দাবির সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদ প্রমাণপত্রের মূল কপি জমা দিতে হবে। প্রার্থী কোনো রেলওয়ে কর্মচারীর পোষ্য অর্থ বাংলাদেশ রেলওয়ের স্থায়ী পদে অনূন্য 20
বৎসর চাকরি সম্পন্ন হয়েছে এরূপ কর্মরত বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত কর্মচারীর সন্তান বা বিধবা স্ত্রী বুঝাবে হলে আবেদনকারীর সাথে কর্মরত বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত সম্পর্কে উল্লেখপূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষর সহ প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণক দাখিল করতে হবে। এরপরে আছে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 3 নম্বরে আছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। আশা করি এই বিষয়গুলো সকলের না জানলেও চলবে। আমরা সচরাচর সাধারণত কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করে থাকি। তো এখানকার মূল বিষয় যেটি হলো এই যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ ও সময় 7 এপ্রিল 2022 সকাল 10টা। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় 17 মে 2022 বিকাল 5টা। অর্থাৎ এটি 7 এপ্রিল থেকে আবেদন শুরু হয়ে গেছে। তো আপনারা 17 মে 2022 পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি নিজেই করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পূর্ণ করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। শেষ তারিখ ও সময়ের 17 মে 2022 বিকাল 5টা জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদনটি জমাদান করতে পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন তখন কম্পিউটারের দোকানে হোক বা পরিচিত যে কারো কাছে আবেদন করতে গেলে পাশে থেকেই যে টাকা জমা দিতে হবে এটি করে নেবেন, না হলে সমস্যায় পড়তে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি কারো উপকারে আসে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও এরকম নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সকলকে এরকম নতুন ইনফরমেশন দিয়ে সকলের উপকার করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।